তো বন্ধুরা, আজকে একটা গল্প নিয়ে চলে এসেছি, রূপকথার গল্প। গল্পটির নাম ছোট্ট মেঘ, মেঘেদের গল্প। চলো শুরু করে যাক। ছোট্ট মেঘ আকাশে ভেসে বেড়ায়। এখনো তার বয়স হয়নি, সবে তো কটা দিন হলো। সে জানে না কোথা থেকে এখানে এলো, সে জানে না কোথায় যেতে হবে। সবে তো কটা দিন হলো। এরই মধ্যে সে দেখে চিনতে পেরেছে তার দাদা দিদিদের, তারাও তো তার মতো আকাশে ভেসে বেড়ায়। একদিন ওই রকম এক বড় মেঘ এলো কাছে। শরীরটা ভারী ভারী, জল ভরা মেঘ এলো। তুমি আমার ছোট্ট বোন, আমি তোমার বড় ভাই। এখন থেকে আকাশের পাড়ায় তুমি ঘুরে বেড়াবে, তোমাকে কেউ কিছু বলবে না। ছোট্ট মেঘ বলল, তোমার শরীরটা ভারী ভারী কেন? বড় মেঘ বলল, আমার শরীরটা জুড়ে জলকণা। তুমি যখন বড় হবে আমার মতো, তোমার শরীরও জলকণায় ভরে যাবে আমার মতো। তখন তুমি দেশে দেশে ঘুরে বেড়াবে। এবার ছোট মেঘ বলল, দেশে দেশে মানে কি? বড় মেঘ বলল, তাও বুঝলে না? এই পৃথিবী জুড়ে কত শহর, গ্রাম, কত দেশ, কত মহাদেশ, কত মানুষ, কত ছেলে, কত মেয়ে। তারা সবাই যে যেখানে থাকে সেখানেই তো হচ্ছে তাদের দেশ। ছোট্ট মেঘ অবাক হয়ে শোনে বড় মেঘ দাদার গল্প। ছোট মেঘ বলে, তোমার খুব মজা তাই না, যখন দেশে দেশে ঘুরে বেড়াও? বড় মেঘ বলে, মজা তো হবে, তবে তো কিছুদিনের জন্য। তারপরেই আবার সবাই ফুরিয়ে যায়, হারিয়ে যায়। সবাই যখন হবে বৃষ্টি হয়ে ঝরে পড়বে মাটিতে, তখন মরে যাব ঠিকই। তবে কি জানো, বৃষ্টি হয়ে ঝরে পড়তে ভারী মজা। সে এখন তুমি বুঝবে না, তুমি যে এখন অনেক ছোট। বড় মেঘ দাদা কথা বলতেই বলতে এগিয়ে যায়। ছোট মেঘ এখনও জানে না বৃষ্টি কাকে বলে, ঝরে পড়া মানে কি। তবু তার মনে হয় এখনই সব কিছু না জানলেই হবে। আর একদিনের কথা, সেদিন ওর সামনে উড়ে এলো হালকা সোনালি রঙের এক মেঘ। বলল, তুমি আমার বোন, আমি তোমার দিদি। ছোট মেঘ তখন তাকে বলল, দিদি আমিও খুব খুশি তোমাকে পেয়ে। দিদি আমাকে বলল, বৃষ্টি কি ঝরে পড়ে মানে কি? মেঘ দিদি বলল, আমি যখন বাতাস থেকে বেশি করে জলকণা খেয়ে ফেলি, তখনই আমাদের শরীরে জল ঢুকে যায়। জল ভরা হলেও একসময় পৃথিবীতে ঝরে পড়ি, তখন তাকে বৃষ্টি বলে বুঝিয়ে। ছোট মেঘ শুনে মেঘ দিদির কথা। মেঘ দিদি আরও বলে, তোর খুবই সুন্দর শরীর, বাতাস থেকে বেশি বেশি জল কখনো খেয়ে নিবি না, তাহলে বৃষ্টি হয়ে ঝরবি না, অনেক দিন বেঁচে থাকবি, পারবি তাহলে। ঝলমল শরীরে আকাশে উড়ে বেড়াবি, তোকে কি সুন্দর লাগবে দেখতে, পৃথিবীর ছেলেমেয়েরা অবাক হয়ে তোকে দেখবে। মেঘ দাদা মেঘ দিদির কথা শুনে ছোট মেঘ বড় হয়ে ওঠে। তবু এখনও সে অনেক কিছু বুঝে উঠতে পারে না। সে খোঁজে তার মাকে, তার বাবাকে, এত খুঁজে বেড়ায় তবুও পায় না। মনে দুঃখ হয়, দুঃখ হবেই বা কেন, বাবা মার আদর এখনও যে তার জোটেনি। ছোট মেঘ এখন আর ছোট নেই, সেও দেখতে দেখতে বড় হয়ে গেছে। একদিন উড়তে উড়তে ভাসতে ভাসতে পৌঁছে গেল এক গরমের দেশে। সে চেয়ে দেখল তার মেঘ দিদি আর মেঘ বোনেরাও বেশ ভেসে বেড়াচ্ছে। গরমের দেশে ভেসে বেড়াতে তাদের সে খুব আলো লাগে। ভাসতে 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 ছোট মেঘের চোখ গেল মাটির পৃথিবীতে। দেখল কত মানুষ আকাশের দিকে তাকিয়ে আছে, তারা নাকি বৃষ্টির চাই, যা মেঘেরাই দিতে বলে। এক মেঘ দিদি কাছে এসে বলল, এক ফোঁটা বৃষ্টির জন্য মানুষ প্রার্থনা জানাচ্ছে। ছোট মেঘ বোন, ওসব কান্দিস না, বৃষ্টি হয়ে একবার ঝরে পড়লে আর তোকে আর আমরা পাবো না, তখনই তুই হারিয়ে যাবি, ফুরিয়ে যাবি। ছোট্ট মেঘ কী করবে ভেবে পায় না। গরমের দেশে এসে অবধি তার মনটা কেমন ব্যাকুল হয়ে উঠেছে। তার চোখ ফুঁড়েছে ফুটো ফোঁটা মাটি। কত পুকুর দেখছে যে এক ফোঁটা জল নেই সেখানে। জল না পেয়ে মাঠের ফসল শুকিয়ে গেছে। মানুষের কান্নাও শুনছে সে, হা জল হা জল। এমনি কি গানও শুনছে সে, আল্লাহ মেঘ দে পানি দে। এমনিতেও চাতক পাখির কান্নাও তার মনকে খুব কষ্ট দিয়েছে। ওদিকে মেঘ দিদির সাবধান বাণীও কানে বাজছে তার, বৃষ্টি হয় ঝরিস না, তাহলে তুই হারিয়ে যাবি, ফুরিয়ে যাবি। এবার ছোট মেঘের মনে হলো সে সত্যিই হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে। যদি কোনো ভালো কাজে সে আসে, তবে এ জীবন তার সার্থক হবে। ছোট মেঘের মনে হলো, আমার কাছে যতটুকু জল আছে তা দিয়েই সেবা করব আমি। এ কথা ভাবা মাত্রই ছোট মেঘ তার ছোট্ট জল ভরা শরীর নিয়ে নিচের দিকে নামতে শুরু করলো। নামছে তো নামছে, এক সময় সেও বৃষ্টি হয়ে ঝরে পড়লো মানুষের কাছে। শেষবারের মতো ছোট মেঘের মনে পড়ল
বড় মেঘেদের কথা। সময় যখন হবে বৃষ্টি হয়ে ঝরে পড়বে মাটিতে, তখন মরে যাব ঠিকই, তবে কি জানো, বৃষ্টি হয়ে ঝরে পড়তে ভারী মজা। আজ সে অনুভব করলো সত্যিই কী মজা। চেয়ে দেখলো ওকে বৃষ্টি হয়ে ঝরে পড়তে দেখে। পৃথিবীর কচি কাকার দল কেমন আনন্দে নেচে উঠছে। সকলের মুখে হাসি খুশি, ওদের সঙ্গে হাতাহাত মিলিয়ে বড়রাও কেমন লাফালাফি করছে, যা সে এর আগে কোনো দিনও দেখিনি। তো এই ছিল গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।